হে গাইস, আজকে আমি বানাবো চিকেন একদম সিম্পলভাবে। আমার দিদিমা টাম্মারা যেরকম বানাতো, একদম মশলা কম, গ্রামের স্টাইল যেরকম খায় গ্রাম বাড়িতে, একদম মশলা কম দিয়ে। তো এখানে আমি নিয়েছি 1 কিলো চিকেন, 3টা পেঁয়াজ হয়ে গেছে, এখানে রসুন, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো জাল নেই কিন্তু। এখানে আছে আদা, এখানে আছে 2টো টমেটো। এইখানে একটা আলু নিয়েছি, একটা আলুকে 4 টুকরা করে নিয়েছি। ওই আলু অ্যাকচুয়ালি আমরা বেশি একটা খাই না, তাও একটা আলু দিয়েছি। মাংসতে আলু না দিলে ভালো লাগে না, তো একটাই নিয়েছি আমি। এটাকে 4 পিস করেছি। তো চলো, এখানে আমার তেল গরম হয়ে যাচ্ছে। এখানে আমি নিয়ে নেব মিক্সিতে আদা রসুন কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। আমার আদা রসুন পেস্ট হয়ে গেছে, দেখো। এবার এটাকে মিক্স করে নেব, ম্যারিনেট করে নেব, যেটাকে আমরা মানে মেইন জিনিসটা হলো হাত দিয়ে। এখানে নিয়েছি একটু কাড়া গরম মশলা, সেটা তেজপাতা, লং আর দারচিনি। এটা আমি ফোড়নে দিয়ে দেব। তো চলো, এখানে দিয়ে দিয়েছি ফোড়নগুলো আর পেঁয়াজ সঙ্গে। এটাকে একটু ফ্রাই করে নেব। আর এখানে পুরো একটা গামলাতে চিকেনটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন বাটা কাঁচা লঙ্কা বাটা আর এই মশলাগুলো মিক্স করিয়ে মাখিয়ে নেব। আর সেটা যেটা সবথেকে যেটাতে যে বেশি স্বাদ আসবে সেটা হলো হাত দিয়ে বুনা, মানে হাত দিয়ে মাখিয়ে যদি মাংস বানানো হয় তো অনেকই টেস্ট হয়। আমরা যখন ছোটো ছিলাম মামার বাড়ি যেতাম, আমার দিদিমা এরকম করেই মাংস বানাতো, তো আমার খেতে খুব ভালো লাগতো, খুবই টেস্ট হতো। তো আজকে আমি সেরকমই ট্রাই করবো। প্রত্যেক দিন তো মশলা দিয়েই খাই, আর আজকে একদম পাতলা মশলা দিয়ে খাবো। অনেক দিন মশলা চিকেন খাই, ও আজকে একটু নতুন স্টাইলে খাবো, তো খুবই ভালো লাগবে আজকে। খাবারটা জমে যাবে দারুণ। আর এটাতে একটু কাঁচা সরষের তেল দিয়ে মাখাবো আমি। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে, তো আমি চিকেনটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমার ভিডিওটা দেখতে থাকো। তো এখানে একটু সরষের তেল মিক্স করে দেবো, আর সরষের তেলটা দিয়ে তারপরে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে মাখানোর যে একটা টেস্ট আসে না, দারুণ। আর মশলা দিয়ে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর 1 চামচ জিরে গুঁড়ো, আর অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এটা দিয়ে মিক্স করে নেব। তারপরে নুন যদি আবার পরে লাগে তাহলে দেওয়া যাবে, নাহলে একসঙ্গে সবটা দিয়ে দিলে হয়তো বেশি হয়ে যেতে পারে আবার। তো এটাকে ভালো করে দেবো, এরকম করে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিই। ওই মিক্সটাতে যত টেস্ট আসে না, বুনা মাংসতে আলাদা টেস্ট, ওইটার টেস্টটা আলাদা। তোমরা ঘরে বানিয়ে খেয়ে ট্রাই করে দেখতে পারো, অনেক ভালো লাগবে। একদম মশলা কম, কেন বাচ্চারা খাবে, তো মশলা কম দিয়ে করছি। দেখো আমার ভিডিওটা দেখতে থাকো। আমার মাংসটা মাখানো হয়ে গেছে, এদিকে আবার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। মাংসটা এখন ঢেলে দেবো এটাতে, মতো হয়ে গেছে। এদিকে দেখো তেল একদম বেরিয়ে এসেছে, মানে ভালো ফ্রাই হয়ে গেছে। এখন এখানে আমি জল দিয়ে দেব। এটাতে আমি অল্পই জল দেব, কেন ব্রয়লার মুরগিতে বেশি ঝুল ভালো লাগে না, আমি অল্প ঝুল দিয়ে করছি। বেশি ঝুল দিলে ভালো লাগবে না খেতে। আর আমি অল্প ঝুল দিয়ে করছি, সেটা ভাতের সঙ্গে খেতে পারবে, রুটি দিয়েও খেতে পারবে, রুটি পরোটার সঙ্গে। তোমরা সব একবার ঘরে বানিয়ে এরকম করে বানিয়ে খাইয়ে দেখো কীরকম লাগে। কমেন্ট বক্সে জরুর জানাও যে কী হয়েছে, মানে খেতে কীরকম লেগেছে। তো এখন আমার জলটা ঢেলে দিয়েছি, কারণ দেখছি একটু নাড়ি চাড়ি করে দিই। এরকম আমি বেশি জল দিইনি, একদম অল্পই জল দিয়েছি। একদম সমান সমান মাংস, সমান সমান ঝুল। তো এটাকে একটু বয়েল হতে দেওয়া। আমার মাংসটা বয়েল হচ্ছে, আর এখানে রেখেছি গরম মশলা। গরম মশলাটা পরে দেবো লাস্টে। আর এটা হলো সানরাইজ গরম মশলা, তো এটা আমি এটার সঙ্গে ব্যবহার করব।
এখন গরম মশলা দিয়ে দেব। আমার চিকেন হয়ে গেছে। এখানে আমি 1 চামচ দিয়ে দেব, 1 চামচ দেবো না, এটা অনেকটা ইয়ে আছে। নাড়িয়ে দেব। তো দেখো আমার চিকেন হয়ে গেছে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও আমার রেসিপিটা কেমন লেগেছে। তো আজকের জন্য এখানেই থাক, আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা করব। আজ তো চলো, আজকের জন্য বাই বাই।